नमस्कार बंधुरा स्पेस टेक्निकल चैनल अपन सबा की स्वागत। तो बंधुरा जिस सब बंधुरा 12 वोल्ट बैटारी व्यवहार करो तो देखा जा आगेकार थकतो कि 12 वोल्ट बैटारी एक बचर वारंटी एन एस 6 मास वारंटी किंतु 6 मास मध्य क्योंकि दोबार रिप्लेस करते हे आर देखा जा 6 থেকে 7 মাস पर क्योंकि ये बैटारिटा खराब हो जाए। तो क्षेत्र में 800 থেকে 900 টাকা दिए কিনার পর 6 থেকে 7 মাস पर क्योंकि बैटारिटा बद दीते हे। तो बंधुरा जर यह सब समस्या रही है तरह क्षेत्र आज के लिथियम आयन बैटारी पैक बनाव। हाँ बंधुरा शुद्ध बनाबो ना आज के तुम्हारे लिथियम आयन बैटारी पैक बनाना शेखा एवं जिसब बंधुरा बैटारी सम्पर्क किसी जाने ना सम्पूर्ण नतून तो तरह क्षेत्र आज के तरा भिडियो देखार पर निजा बाड़ी बस लिथियम आयन बैटारी पैक बनाते पर। तो बंधुरा शुधुमात्र 3টে बैटारी और एक तांताल थाकले किन्तु बैटारी 12 वोल्ट बैटारी बार बार पाल्टाना थेके मुक्ति मिलबे कारण ये बैटारी पैक एक बार बनाले 10 থেকে 15 বছর एक टाना चलबे। तो बंधुरा एकटाई कथा बोलो भिडियो जेहेतु डिटेल्स पुरो आलोचना करेछि भिडियो एकटू बड़ो हो गेछे तो से क्षेत्र में तुम्हारा क्योंकि भिडियो ना केटे देखते थको कारण जदि भिडियो काटो तेल क्योंकि तुम्हारा भिडियो पुरोटा देखते पा बुझते पर। तो बंधुरा एकटाई कथा बोलो भिडियो ना केटे सम्पूर्ण देखते थको तेल पुरो भिडियो बुझते पर तुम्हारा निजेरा बाड़ी बस 12 वोल्ट बैटारी पैक बनाते पर। तो बंधुरा चलो आ ना बेसिपक् भिडियो शुरू करा जा। तो बंधुरा तुम्हारा एखे देखते 3S BMS मैंने ये 12 वोल्ट सप्लाई है एवं यहाँ के मैं ये मडलटा आज ये हमारे दोकने गए बोलते हैं 3S BMS यहाँ 12 वोल्टर क्षेत्र व्यवहार है 3S BMS शुद्ध डिफारेंस कि 20 एम्पियर 40 एम्पियर 60 एम्पियर यह रखी आज तो नर्माल जो छोटो काजे व्यवहार करब से 20 एम्पियर हम ही जथेष देखते हमने जो लोगोटा देवा सदा मत ये 20 एम्पियर 20A आज है 20 एम्पियर এখন আমরা এই BMS এর সঙ্গে ব্যাটারি কানেকশন করব। তো আগে ব্যাটারিটা ভালোভাবে দেখিনি তারপর তোমাদেরকে BMS টা দেখাচ্ছি এটা এখন সরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি 3টে ব্যাটারি মানে যেমনটা নরমাল আমরা 3.7 ভোল্টের ব্যাটারি ব্যবহার করে থাকি এটা সেইরকমই সেম ব্যাটারি। তো এই 3টে ব্যাটারি নিয়েছি যেহেতু 3S BMS সেক্ষেত্রে ওই জন্য আমরা 3টে ব্যাটারি নিয়েছি। অ্যাকচুয়ালি 3S BMS বলতে কিন্তু 3টে ব্যাটারি কানেকশন বাট 3টে না এখানে যেহেতু 20 অ্যাম্পিয়ার আছে BMS এ তো আমরা সেখানে 20 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি এখানে যোগ করতে পারি মানে যদি এখানে এক একটা করে 3000 mAh হয়ে থাকে তো আমরা যদি এটা সিরিজ করি তাহলে সেই 3000 mAh ই পাবো কিন্তু সেটা অ্যাম্পিয়ার 3000 mAh থেকে যদি আমরা অ্যাম্পিয়ারে রূপান্তরিত করে তাহলে 3 অ্যাম্পিয়ার হবে। তো আমরা এখানে 20 অ্যাম্পিয়ার পর্যন্ত দেখতে পাচ্ছি এখানে 20 অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা অ্যাড করতে পারবো। তো নরমালি যেমন ব্যাটারি হয় এটা 2600 mAh ব্যাটারি এক একটা একটা দুটো তিনটে ব্যাটারি। তো এই তিনটে ব্যাটারির কিভাবে কানেকশন করব এবং কিভাবে কানেকশন করলে এটা BMSটা নষ্ট হবে না এবং এটা BMSটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়ে যায় খারাপ হয়ে যায়। তো এর কারণ যদি এই ব্যাটারির কানেকশন যদি উল্টো পাল্টা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু BMSটা নষ্ট হয়ে যেতে পারে এবং ব্যাটারিটা প্রবলেম হতে পারে। तो बंधुरा तुम्हारे एकटाई कथा बोलो भिडियो ना केटे सम्पूर्ण देखो देखार पर तुम्हारा निजेरा बाड़ी बस BMS कानेक्शन करते 12 वोल्ट BMS बैटारी तुम्हारा निजे तैरि करते। तो बंधुरा प्रथम जा करते देखते एखे एक बैटारी रही है मैं एखे 3টে बैटारी तो फार्ष्ट एक बैटारी नहीं तो देखते बैटारी नेगेटिव जे सीटे बैटारी टोटाल बडी अटाच सेटाई नेगेटिव एपरिभागे जो आज पजिटिव देखते ये पजिटिव। तो ये बैटारी पजिटिव और नेगेटिव भलोभ जानते हैं देखते हैं तो ये देखल कि यहाँ नेगेटिव एट पजिटिव। तो एरपर आओ एक बैटारी तुलते हैं से बैटारी नेगेटिव पजिटिव साइड रखते हैं देखते बैटारी नेगेटिव बैटारी नेगेटिव पजिटिव एट तो नेगेटिव आगे बैटारी पजिटिव संगे रेखे एरपर 3 নম্বর जो करते देखते ये नेगेटिव ये पजिटिव। तो पजिटिव 2 নম্বর ব্যাটারির নেগেটিভের পাশে এইভাবে রাখব। রাখার পর কি করব একটা কিছু দিয়ে ভালো করে আমরা এটা জয়েন্ট করব যাতে এটা না ছেড়ে যায়। তো এখানে আমি ব্ল্যাকটি ব্যবহার করছি ব্ল্যাকটি দিয়ে এটা ভালো করে আমাদেরকে অ্যাটাচ করতে হবে যাতে এটা ব্যাটারিটা সরে না যায় সরে গেলে কিন্তু তারের কানেকশনগুলো প্রবলেম হতে পারে সেক্ষেত্রে ভালো করে টাইট করে আমরা এটা কানেকশনটা করে দেব দেখতে পাচ্ছ এইভাবে আমাদেরকে এটা জয়েন্ট করে দিয়েছি এটা খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে এবার কেটে দেব 3টে ব্যাটারি আমরা জয়েন্ট করেছি। তো বন্ধুরা এটা খুব ভালোভাবে বোঝানোর জন্য আমি তোমাদেরকে
একটু মার্কিং করে দেখাবো। তো আমার যে ফার্স্ট ব্যাটারি যেটা নিয়েছিলাম সেটা নেগেটিভ কিন্তু এই সাইডে রয়েছে। তো এই ফার্স্ট ব্যাটারির নেগেটিভ সাইড থেকে যারা একদম নতুন বন্ধুরা কিছু জানো না বা বুঝতে পারবে না, তো তাদের ক্ষেত্রে একদম সহজ উপায় করে দিচ্ছি। তো আমি এখানে মার্কিং করে দেবো এই নেগেটিভের পয়েন্টে, এক নম্বর পয়েন্ট দেবো, এবং এই ব্যাটারি এক নম্বর ব্যাটারির একদম পজিটিভ সাইডে মাথার দিকে দুই নম্বর দেব, দুই নম্বর, এবং তার ঠিক পাশেই পরের ব্যাটারির নেগেটিভ তিন নম্বর, তিন নম্বর, এবং দ্বিতীয় ব্যাটারির পজিটিভ চার নম্বর, এটা পাঁচ নম্বর, এটা ছ নম্বর। তো বন্ধুরা ঠিক এইভাবে আমরা মার্কিং করে নিয়েছি যাতে আমাদের বোঝাতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা হয়। তো আমি এখন একটু ছোট্ট করে একটু তোমাদেরকে আমি ব্যাটারি বানিয়ে খাতা কলমে একটু বোঝাবো বা দেখাবো। তোমরা আমরা একটু ছোট্ট করে ব্যাটারিটা এঁকে নিই জাস্ট। এখানে আমরা তিনটে ব্যাটারি নেব, যেহেতু থ্রি এস বি এম এস সেক্ষেত্রে তিনটে ব্যাটারি আমরা এখানে জয়েন্ট করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি এখানে এই ব্যাটারির ক্ষেত্রে যেমন করেছি সেম তেমনই করব। এইদিকে নেগেটিভ থাকবে ফার্স্ট ব্যাটারি, আমি এখানে মার্কিং করে নিচ্ছি ফার্স্ট ব্যাটারি, সেকেন্ড, সেকেন্ড ব্যাটারি, থার্ড, এটা থার্ড ব্যাটারি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এখানে তিনটে ব্যাটারি রয়েছে। তো ফার্স্ট ব্যাটারির নেগেটিভ এইটা এবং পজিটিভ এটা, দু নম্বর ব্যাটারির নেগেটিভ এটা, তিন নম্বরের ব্যাটারি পজিটিভ এটা, চার নম্বর, সরি, দু নম্বর ব্যাটারির পজিটিভ এটা, তিন নম্বর ব্যাটারির নেগেটিভ এটা, তিন নম্বর ব্যাটারি পজিটিভ এটা। তাহলে আমাদের একদিকে ফার্স্ট ব্যাটারির নেগেটিভ বেরোলো এবং তিন নম্বর ব্যাটারির পজিটিভ বেরোলো। ওকে, এইবার আমাদের কানেকশন করতে হবে। কিভাবে কানেকশন করতে হবে তোমরা, প্রথমে আমি তোমাদেরকে এইভাবে দেখাই খাতা কলমে। তো এই যেমন নেগেটিভ আছে ফার্স্ট ব্যাটারি, এটা নেগেটিভ থাকবে, এরকম ছাড়া থাকবে। তো এই ফার্স্ট ব্যাটারির পজিটিভ যে আছে, পজিটিভ কানেকশনটা দ্বিতীয় ব্যাটারির নেগেটিভ কানেকশন করতে হবে, জয়েন্ট করতে হবে, এই দুটো, এই দুটো একসঙ্গে জুড়ে দিতে হবে। ওকে, এই দুটো ব্যাটারি জুড়ে দিলাম। এরপর কী করতে হবে, দু নম্বর ব্যাটারির পজিটিভ থেকে তিন নম্বর ব্যাটারির নেগেটিভ জুড়ে দিতে হবে। ওকে, জুড়ে দিলাম, ব্যাস আমাদের এটা থ্রি এস বি এম এস এর কানেকশনটা হয়ে গেছে। এবার কী হবে, এখান থেকে একটা বেরোবে ভোল্টেজ 12.6 ভোল্টের মতো, আর এখানে বেরোবে 0 ভোল্ট। ওকে, সিস্টেমটা সেম এইরকমই। তো আমি এখন তোমাদেরকে দেখাবো, এই যে এক নম্বর কানেকশনটা আমরা ছেড়ে দিয়েছি, দু নম্বর কানেকশনটা নেব, দু নম্বর, এই দু নম্বর আর তিন নম্বর, এই দুটো কানেকশন, ফার্স্ট ব্যাটারির পজিটিভ এবং সেকেন্ড ব্যাটারির নেগেটিভ, এই দুটো আমরা এখন জয়েন্ট করব। বন্ধুরা এইভাবে আমরা একটা তার দিয়ে, সিম্পল একটা তার, কাটা তার দিয়ে আমরা এটা জয়েন্ট করব। ওকে, এটা হয়ে গেছে। তো তার পরবর্তীকালে এখানে যেমনটা করেছি, এই দুটো কানেকশন আমাদের কিন্তু হয়ে গেছে, এই যে দুটো কানেকশন, এই দুটো কানেকশন কিন্তু আমাদের হয়ে গেছে, জুড়ে দিয়েছি। এবং সেকেন্ড ব্যাটারি মানে দু নম্বর ব্যাটারি পজিটিভ এবং তিন নম্বর ব্যাটারি নেগেটিভ, তো আমাদের এই দুটো জয়েন্ট করতে হবে। এই যে দুটো আছে, এই দুটো আমাদেরকে জয়েন্ট করতে হবে। তো বন্ধুরা আবার এরকম একটা কাটা তার নিয়ে নেবো, কাটা তার নিয়ে আমরা এইভাবে আবার একটা জয়েন্ট করব, দু নম্বরের পজিটিভ, এই যে পজিটিভ, এবং তিন নম্বরের নেগেটিভ। তো বন্ধুরা এটা খুবই সাবধানের সঙ্গে করতে হবে, কারণ একটা ব্যাটারি পজিটিভ যদি উল্টো পাল্টা হয়ে যায় তাহলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে এবং সম্পূর্ণ জ্বলে যাবে। কারণ এই লিথিয়াম আয়ন ব্যাটারির পাওয়ারটা অনেক বেশি, খুব ভালো পাওয়ার রয়েছে এতে। তো এটা সাবধানের সহিত করতে হবে। তো আমাদের এখন হয়ে গেছে জাস্ট দুটো কানেকশন, দুটো কানেকশন হয়ে গেছে। তো আমরা ফার্স্ট কী করেছি, এক নম্বর যে ফার্স্ট ব্যাটারি নেগেটিভ এটা ছেড়ে দিয়েছি, এক নম্বরের যে পজিটিভ আছে সেই পজিটিভের সঙ্গে দু নম্বরের নেগেটিভ, এই পজিটিভের সঙ্গে দু নম্বরের নেগেটিভ আমরা জয়েন্ট করেছি এইভাবে।
ঠিক এইভাবে আমরা দুটো জয়েন্ট করে দিয়েছি। ওকে, এবার দু নম্বরের দু নম্বরের পজিটিভ এবং তিন নম্বরের নেগেটিভ আমরা এইভাবে জয়েন্ট করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এই দুটো জয়েন্ট করেছি। এবং ছাড় কী রয়েছে তাহলে, এক নম্বরের নেগেটিভ ছাড় রয়েছে এবং তিন নম্বরের পজিটিভ ছাড় রয়েছে। তো এখন আমরা দুটো তার দিয়ে এই দুটো কানেকশানটা ফার্স্ট আগে বের করে নেব। তো বন্ধুরা এরপর আমরা কী করব, যে ফার্স্ট ব্যাটারি আছে, ফার্স্ট ব্যাটারির যে নেগেটিভ নেগেটিভ যে জিরো ভোল্ট আমরা দেখাচ্ছিলাম, সেই নেগেটিভে আমরা একটা তার দিয়ে প্রথমে একটা কানেকশন করব। তো বন্ধুরা এটা যেহেতু ফার্স্ট ব্যাটারি নেগেটিভ, মানে এটা জিরো ভোল্ট ধরা চলে, মানে এখানে কোনো ভোল্ট নেই নেগেটিভের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এটা জিরো ভোল্ট। তো আমাদের এটা এক নম্বর কানেকশনটা হয়ে গেছে। এবং যেটা তিন নম্বর রয়েছে বন্ধুরা, তিন নম্বরের যেটা পজিটিভ, এটা 12.6 ভোল্ট বেরোবে। তো এটা আমরা যে পজিটিভ আছে তিন নম্বরে, সেটা আমরা এখানে জয়েন্ট করে দেবো। তো বন্ধুরা আমাদের অলরেডি দুটো কানেকশন হয়ে গেছে, একটা দেখতে পাচ্ছি জিরো ভোল্ট এবং একটা 12.6 ভোল্ট, এই দুটো কানেকশন আমাদের হয়ে গেছে অলরেডি। তো আমরা আসবো তিন নম্বর কানেকশন। তো বন্ধুরা তিন নম্বর কানেকশনের ক্ষেত্রে কি, আমরা জানি কি এক একটা লিথিয়াম আয়ন ব্যাটারি 3.7 ভোল্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 3.7 ভোল্ট। যদি আমরা এক একটা ব্যাটারি ফুল চার্জ দিই, মোটামুটি যদি একটা লিথিয়াম আয়ন ব্যাটারি ফুল চার্জ হয়, সেটা কিন্তু 4.2 ভোল্ট পর্যন্ত শো হবে। হাইস্ট 4.2 ভোল্ট পর্যন্ত একটা নর্মালি ভালো ব্যাটারি শো হবে। তো সেক্ষেত্রে আমাদের এই যেটা এক নম্বরের পজিটিভ এবং দু নম্বরের যে নেগেটিভ আছে, সেই দুটোর মাঝখানে যে জয়েন্ট আছে, সেই জয়েন্ট থেকে আমরা একটা তার বের করবো। তো আরও একটা তার নিয়ে নিচ্ছি। তো যদি আমরা এখানে এক নম্বরে পজিটিভে করি সেক্ষেত্রে হবে, নেগেটিভ দু নম্বরে নেগেটিভে করলেও সেক্ষেত্রে হবে। তো আমাদের জাস্ট এখান দিয়ে একটা তার আমাদেরকে বের করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের এটা তিন নম্বর হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের এখানে অলরেডি তিনটে কানেকশন হয়ে গেছে। এবং চার নম্বর কানেকশনের ক্ষেত্রে কি বন্ধুরা, আমরা এখানে একটা দু নম্বরের পজিটিভ এবং তিন নম্বরের নেগেটিভ এখানে একটা জয়েন্ট করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা এই জয়েন্টের মাঝখানে কিন্তু 8.4 ভোল্ট থাকবে, 8.4 ভোল্ট। তো বন্ধুরা কারণ এক একটা ব্যাটারি যদি 4.2 ভোল্ট আসে ফুল চার্জ, এক একটা ব্যাটারি যদি ফুল চার্জ যদি 4.2 ভোল্ট আসে, ফুল চার্জ যদি 4.2 ভোল্ট আসে, সেক্ষেত্রে আমাদের এখানে দুটো ব্যাটারি কিন্তু সিরিজ করা হয়েছে। সিরিজ মানে কি বন্ধুরা, এখানে যেহেতু নেগেটিভ রয়েছে, পজিটিভের সঙ্গে নেগেটিভ জুড়ে দিয়েছি এবং অন্যদিক দিয়ে আমরা পজিটিভ একটা ভোল্ট দিচ্ছি, তো সেক্ষেত্রে এখানে 8.4 ভোল্ট আসবে। তো দেখতে পাচ্ছ আমাদের এই যেটা দু নম্বরের পজিটিভ এবং তিন নম্বরের নেগেটিভে আমরা এখানে এক একটা তার বের করে নেব। তো বন্ধুরা এক্ষেত্রেও তাই, যে কোনো দুটো এক দু জায়গার ক্ষেত্রে একটা কানেকশন এখান দিয়ে বের করে নেওয়া যেতে পারে। দেখতে পাচ্ছ বন্ধুরা ওটা হয়ে গেছে, খুবই সিম্পল এবং ইজি বিষয়। তাহলে আমাদের কি টোটালটা কি বেরোলো বন্ধুরা, এখানে আসলো জিরো ভোল্ট, এখানে আসলো জিরো ভোল্ট, ওকে, এখানে আসছে 4.2 ভোল্ট, ওকে, এখানে আসছে 8.4 ভোল্ট, আর এখানে আসছে 12.6 ভোল্ট। তো আমি যদি এইভাবে যদি মার্কিং করে রাখি, এটা জিরো ভোল্ট। তো বন্ধুরা ব্যাটারি উপর আমি যদি মার্কিং করি, এটা জিরো ভোল্ট, জিরো ভোল্ট, আর দু নম্বরে কত আসছে, এখানে আসছে দু নম্বর তিন নম্বর জয়েন্ট করে 4.2 ভোল্ট, 4.2 ভোল্ট, ওকে, 4.2 ভোল্ট। এবং চার নম্বর পাঁচ নম্বর জয়েন্ট করে কত আসছে, 8.4 ভোল্ট, 8.4 ভোল্ট। এবং যেটা শেষ আসছে ছ নম্বর কানেকশন, এটা 12.6 ভোল্ট। ওকে, আমাদের এই টোটালি চারটে কানেকশন হয়ে গেছে। তো এখন আমরা বিএমএসটা কানেকশন করব। তো বন্ধুরা তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবে, আমি জাস্ট তোমাদের জিনিসটা আমি দেখাচ্ছি কোথায় কত ভোল্ট আছে। তো আমি এই বিএমএসটার একটু উল্টো দিক দেখাচ্ছি। তো বন্ধুরা ফার্স্ট আসছে এখানে দেখতে পাচ্ছি জিরো ভোল্ট, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে জিরো ভোল্ট লেখা আছে। তো সেকেন্ড আসছে 4.2 ভোল্ট, ওকে, তিন নম্বর আসছে 8.4 ভোল্ট, এবং চার নম্বর আসছে 12.6 ভোল্ট, এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। তো আমি যদি বিএমএসটা যদি এইভাবে রাখি বন্ধুরা, ঠিক যদি আমি এইভাবে রাখি বিএমএসটা, এইভাবে যদি রাখি বিএমএসটা, তো সেক্ষেত্রে আমি বিএমএসটা যদি কানেকশন করি তাহলে কীরকম হবে। তো ফার্স্ট আমাদের যে এক নম্বর ব্যাটারি বললাম জিরো ভোল্ট, এখানে যে দেওয়া রয়েছে জিরো ভোল্ট, সেই জিরো ভোল্টের সঙ্গে আমরা এখানে জিরো ভোল্টটা কানেকশন করে দেবো। একদম সিম্পল বিষয় বন্ধুরা, এখানে যে বিএমএসটা আছে বা যে বিএমএস যে কানেকশনটা করছি, এখানে কোনো মিটার বা কিছুর প্রয়োজন নেই, একদম সিম্পল বিষয়।
जस्ट शुद्ध देखते थको देखले ही जाए। तो ये देखते बंधुरा जीरो वोल्टर पर 4.2 वोल्ट रही है। तो जमनटा दिए दो नम्बर तीन नम्बर जॉइंटर मजखने 4.2 वोल्ट आज देखते हमें लिखे रेखे। तो क्षेत्र में दो नम्बर तीन नम्बर कनेक्शन मजखने तार 4.2 वोल्ट हमारे नहीं देखते खूब इजी भाव कनेक्शन हो गए। तीन नम्बर जो कनेक्शन रही है तीन नम्बर कनेक्शन की 8.4 वोल्ट। तो यह चार नम्बर और पाँच नम्बर दोटो जॉइंटे 8.4 वोल्ट हमें लिखे रेखे देखते बंधुरा। तो क्षेत्र में 8.4 वोल्ट एखे जॉइंट देव। तो बंधुरा जदि एखे 8.4 वोल्ट जगह जो 12 वोल्ट दी दी संगे संगे क्योंकि बीएमएसटा उड़े जाए काज होबे ना। तो क्षेत्र में एकटू माथा रखबे लक्ष्य कर काजटा करते हैं। तो हमारे हो गए एखे 8.4 वोल्टर कनेक्शन। और सर्वशेष जो 6 नम्बरे 12.6 वोल्ट एखे लिखे रेखे देखते तार ये 12.6 वोल्ट लेखा रही है ये कनेक्शन जॉइंट दीते हैं। ओके हो गए बंधुरा ये कनेक्शन टोटाल कनेक्शन हो गए। एखन एखान दिए दुटो तार बेर करब ये पजिटिव आ नेगेटिव दुटो जो आखान दिए बेर करब ये 12 वोल्ट कनेक्शन बैरिए जाए। हमें एखे जस्ट दुटो तार नहीं दुटो तार कनेक्शन बेर करब। तो ये तुम्हारा परवर्तीकाले देखते पा परवर्तीकाले तुम्हारा बड़ो तार जुड़े बाड़ीते फैन मान जो बैटारी फैन आ 12 वोल्ट जो लाइट फाइट आगे सेगल व्यवहार करते पर सुंदर देखते हमें पजिटिव कनेक्शन कर दीजिए और नेगेटिव कनेक्शन रही है और एक तार नहीं नेगेटिव कनेक्शन कर देव। ये खूब सिम्पल विषय बंधुरा खूब इजी विषय जस्ट तुम्हारा एकटू मैंने बीएमएस आज ये तैरि करार समय एक जस्ट ख्याल रखते हैं जस्ट ख्याल रखले ही। तो ये एन मीटर दिए माप वोल्टेज मेपे देखो एखंड डिसी 20 वोल्ट रखब डिसी 20 वोल्ट रेखे एन कत वोल्ट आज देख। तो एन 9.75 वोल्ट आज मैं एक एक बैटारी पुरो चार्ज नहीं पुरो लो हो आते ये वोल्टेजा शो होता जो फुल चार्ज हो जाए तक ये 12.6 वोल्ट पर्त हो। तो बंधुरा और एक बेपार रही है कि बीएमएस क्योंकि अटोमेटिक क्योंकि प्रोटेक्शन कर दे मैंने जदि तुम्हार चार्जटा लो हो जाए शेष हो जाए से क्षेत्र में क्योंकि अटोमेटिक बंद हो जाए जमन लिटार्ज बैटारी क्षेत्र जत चार्ज थे तत कण व्यवहार करते क्षेत्र में क्योंकि ये ना ये अटोमेटिक बंद हो जाए। तो हमें एक एक बैटारी वोल्टेज देखा देखते वोल्टेजा लो आ 3.10 वोल्ट ये देखी दो नम्बर बैटारी 3.910 ए रकम वोल्ट आज प्रत्येक 3.9 वोल्ट 10 वोल्ट ए रकम ही रही है से क्षेत्र में 3 থেকে 9 वोल्ट आस। तो ये जो हमें 12 वोल्ट एखे 12 वोल्ट एडेप्टर 12 वोल्ट सोलार दिए चार्ज करते प्रॉब्लम होना से क्षेत्र में लिटेस्ट बैटरी क्षेत्र में खूब भलो काज है। तो बंधु एकटाई कथा बोलो भिडियो जो भलो लगे अवश्य लाइक करबें शेयर करबें परवर्तीकाले और भलो भलो भिडियो पे चैनल के अवश्य सबसक्राइब कर धन्यवाद।